হঠাৎ করে চলতে চলতে বন্ধ হয়ে গেল, এটাই কাস্টমারের বক্তব্য ছিল। কিন্তু হঠাৎ করে যদি না বন্ধ হয় তবে আমাদের চলবে কি করে? এমনিতেই কাস্টমার দেশি জোগাড় লাগিয়ে নিজে নিজে কাজ করে নিয়েছে। হ্যান্ডেলের কাছে সেলুটেপ টেপ জড়িয়ে রেখেছে, আর প্রত্যেকটা পেন্সিল গ্রাইন্ডারে হ্যান্ডেল একটু চলার পরই গরম হয়ে যায়। সে যে কোনো কোম্পানির হোক না কেন বা যে কোনো মডেলই হোক না কেন। অনেক কোম্পানি প্লাস্টিকের গার্ড ইউজ করে, আবার অনেক কোম্পানি এর মধ্যে একটা রাবারের গ্লাস ইউজ করে। প্রবলেম খুবই সামান্য ছিল, সুইচের মধ্যে তারটা কেটে গেছে। আর এটা হয়েছে 100% হুইলটার টালের কারণে। এবার তোমরা অনেকে প্রশ্ন করবে, হুইল টালের জন্য তার কাটা কি সম্পর্ক? পেন্সিল গ্রাইন্ডারে হুইল যত নিটাল থাকবে গ্রাইন্ডার তত স্মুথলি চলবে। সামান্য পরিমাণে টাল হলে কি হয়, গ্রাইন্ডারের পেছন সাইডটা খুবই জার্কিং করে, আর এই জার্কিং এর ফলে এরকম ছোটখাটো ঘটনা ঘটতেই থাকে। এই মেশিনের মধ্যে একটুখানি লক্ষ্য করলে বুঝতে পারবে হালকা একটা ব্যাড সাউন্ড আসছে, আর এটা হুইলটার জন্য সাউন্ডটা আসছে। তোমাকে ক্লিয়ার ভাবে জানিয়ে দিচ্ছি, হুইলটাকে চেঞ্জ করে নেবেন, মেশিন পুরো